নমস্কার টেকনিশিয়ান, কেমন আছো সবাই? এটি একটি সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। কাস্টমার এটি সার্ভিসিং করার জন্য দিয়েছিল এবং এটি সার্ভিসিং করা হলো। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে বন্ধুরা। ভিডিওতে যদি কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করবে, কারণ আমি নতুন ভিডিও বানাচ্ছি তার জন্য। প্লিজ লাইক করতে ভুলবে না এবং এমন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।